হাই সুইটহার্ট, আমার কোকো সোনা, আমার সোনু মনু, তুমি খাবে? খাবে? কি খাবে? উ উ শোনো তো, ছাড়ো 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 ছাড়ো, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও। বাবুটা গো, আমার সোনুটা। এখন বাজে সন্ধে 7টা, কিন্তু প্রশ্ন হচ্ছে আমি এইভাবে জিরো লাইট জেলে কেন বসে আছি। কারণটা বলি, প্রচণ্ড গরম, তত্তর করে ঘামছি, ফ্যান চালালে তো একটা কথাও শোনা যাবে না। বিষয় হচ্ছে কি করছি আমি? কিছুই করছি না, করছে আমার ভাই। সে বানাবে কিছু একটা, আমি জানি না। আমি যখন ঘুম থেকে উঠে এলাম, হ্যাঁ আমি ঘুম থেকে সন্ধে করেই উঠে এসেছি জানি। কারণ বলি, বৃষ্টি হচ্ছে, এরকম ওয়েদার যখন হয় না তখন খুব ভালো লাগে ঘুমাতে। হ্যাঁ, তো ঘুমাতে কখন সন্ধ্যা লেগে গেছে আমি জানি না, কেউ ডাকেনি। উঠে এসে দেখছি ভাই অনেক কিছু জোগাড় করে নিয়েছে, কিছু একটা বানাবে। তো আমি বললাম কি বানাবি? বলছে দেখতে থাক কি বানাচ্ছি। আমি বললাম তাহলে আমি একটা ভিডিও করি। বলে কি না, আমাকে ভিডিওতে দেখাবি না আজকে। যে কেন? বলছে না ঠিক আছে দেখাবো না। তো আমি কি জানি না নাকি কীভাবে দেখাতে হয়, আমি একটু এডিট শিখে নিয়েছি, ঠিক আছে দেখিয়ে দেবো, দেখবে। এই দেখো। কি রে, লাস্টে তো একবার দেখা দে। এই ছেলেটা বানাবে যেটা আমি খাবো। কার না ভালো লাগে? কেউ কিছু যদি বানায় খেতে তো আমার চরম লাগে, বিশ্বাস করো, খুব ল্যাদ লাগে কিছু বানিয়ে। সবসময় ভালো লাগে না, তো কেউ কিছু বানালে তো খাবোই। ভাই বানাচ্ছে তো আরো 20,000 বার আমার কাছে, আমি খাবো। এভাবে কি কথা বলে যাবো? লাইট চাইবো না, যাইবো। করছিস তো একটা রেসিপি ভিডিও, আবার এত নাটক কিসের? আমিও আমার হেটার্সদের না এইভাবেই জবাবটা দিই, ঠিক আছে? সাইলেন্টলি জবাব দিই, সাইলেন্টলি চুপ করিয়ে দিই। আর কিছু বলবি? আমি জানি আরও কিছু বলবে, কিছু করতে পারবে না, তারপর আমার ভিডিওতে এসে একটা ডিসলাইক মেরে চলে যাবে। আমি জানি আমার ভিডিও দেওয়ার সাথে সাথে দুটো লাইক পড়ুক আর না পড়ুক, একটা ডিসলাইক পড়বেই। দিতে থাকো, আমি করতে থাকি ভিডিও। হ্যালো ফ্রেন্ডস, আমি পাপিয়া চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আর তোমরা দেখছো ফুড লাভার পাপিয়া। আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। কারোর একটা ডিবেট প্রতিযোগিতা চলছে পাড়াতে, তো তার জন্য কিন্তু অনেক কথা শুনতে পাবে। কেউ কিছু মনে করো না, শুনতে পেলে ওগুলো কান দিও না, আমার কথায় কান দিও। কারণ এখানে মারাত্মকভাবে ডিবেট প্রতিযোগিতা শুরু হয়েছে, আমি যেটুকু বুঝতে পারছি, ঠিক আছে? তো ওগুলো কান দিও না। তো হ্যাঁ, আরও একটা কথা বলার আছে, সেটা হচ্ছে যে অলরেডি আমি ফার্স্ট ডোজ নিয়ে নিয়েছি ভ্যাকসিন। 23শে জুন আমার জন্মদিন ছিল, 24শে জুন ভিডিও বানালাম, 25শে জুন গিয়ে ভ্যাকসিন নিয়ে নিলাম, ফার্স্ট ডোজ কোভিশিল্ড নিয়ে নিয়েছি। তো ভাই আর আমি নিয়ে নিলাম। আমার তো কিচ্ছু হয়নি, একটু গাটা কেমন ম্যাচ করছিল, বাট ভাইয়ের জ্বর এসছে সেই দিন সন্ধ্যা থেকেই। আজকে জ্বরটা নেই, তো জ্বর নেই বলেই হয়তো বানাচ্ছে, বা হয়তো খেতে মনে হয়েছে, জ্বরে মুখে রুচি নেই। যাই হোক, ভাই বানাচ্ছে, আমি খাবো। আর বাইরের খাবার যে কতদিন খাইনি, স্বাদটাই ভুলে গেছি, জাস্ট স্বাদটাই ভুলে গেছি। তো তোমরা কি বলো? ভ্যাকসিন নিয়ে নিয়েছি, তো এবার কি বাইরের খাবার খাবো? ওই যে গাড়ি আসছে, স্বাভাবিক। আমার ভিডিওতে কিন্তু অনেক রকম সাউন্ড পাবে, হ্যাঁ, কেউ কিছু মাইন্ড করো না। যাই হোক, এবার দেখি ভাই কি করছে। ওকে দেখাবো না তো কি হচ্ছে, রেসিপিটা তো দেখাবো। আর আমি এটুকু বলে দিচ্ছি, রেসিপিটা কিন্তু দেখলে আর কাউকে দেখানোর প্রয়োজন নেই, এক্সট্রা ফুটেজের কোনো দরকার নেই, ঠিক আছে? রেসিপিটা আমি বুঝতেই পারছি মারাত্মক কিছু একটা হবে। তো তোমরা রেসিপিটা শেষ অবধি দেখতে থাকো। আর কে বানাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাবে। কারণ দেখো, আমি জানি অনেকে ভিডিও দেখে বানাও, আমাকে মুখে বলো কিন্তু কমেন্ট করো না। আমি চাই কমেন্ট করো যে এইটা বানিয়েছিলাম, এরকম খেতে হয়েছে, তো সেটা আরও বেশি ভালো লাগবে না? তো আমি তো সেটা চাই, কমেন্ট করে জানাও। তো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, এটা বলি যে তোমরা রেসিপিটা দেখতে পাবো, রেসিপিটা দেখে নাও। দেখা হচ্ছে ভিডিওর শেষে। ওয়েলকাম টু মাই চ্যানেল ফুড লাভার পাপিয়া, স্টে উইথ ফুড লাভার পাপিয়া। খাও দাও, মজা নাও, লেটস গো।
এখন অবধি ভিডিওটা দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। সবাই জানাবে রেসিপিটা কেমন লাগলো। ভাই বানিয়েছে, আশা করি আমার তো ভালোই লাগছে, এবার তো আমরা খাবো। ঠিক আছে, তো সবাই জানাবে কেমন হয়েছে। তো তার সাথে বলি যে দেখা হচ্ছে পরের ভিডিওতে, সঙ্গে দেখো, খাওয়া দাও, মজা নাও। কিরে লাস্টে তো একবার দেখা দে। ও হাই, দারুণ হয়েছে। তুমি চপ খাবে? খাবে?